ক্রমেই অবনতি হচ্ছে যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের বন্যা পরিস্থিতি। শুক্রবারও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে জাতীয় আবহাওয়া অধিদফতর। ফলে নতুনভাবে আরও অনেক বাড়িঘর, রাস্তাঘাট এবং ফসলি জমি তলিয়ে যাবার আশঙ্কা করা হচ্ছে। প্রাণহানি এড়াতে ঝুঁকিতে থাকা স্থানীয়দের নিরাপদ আশ্রয়ে সরে যাবার নির্দেশনা দিয়েছে প্রশাসন। বৈরী আবহাওয়ার মাঝেও চলছে জরুরি উদ্ধার অভিযান। এরই মধ্যে ধ্বংসপ্রাপ্ত স্থাপনা পুনর্গঠনে কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। তবে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় বাধাগ্রস্ত হচ্ছে কাজ। দুর্যোগ কবলিত রাজ্যটির ৮টি আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন ৫ শতাধিক বাসিন্দা। দুর্গত বাসিন্দাদের ত্রাণ সহায়তা দিতে $৩০ লাখ সহায়তা ঘোষণা করেছে রাজ্য প্রশাসন। সপ্তাহব্যাপী বন্যায় এখন পর্যন্ত ৩৭ জনের প্রাণহানি হয়েছে। ৮,০০০-এর বেশি পরিবার এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন।